S Mojumder Chiropractic কি নাম? মিনহাজ রিবন শিকদার, বাসা ফার্ম গেট ফুলপুরা বাজার, ঢাকা। আমার এখানে আসতে ওর সমস্যা কি? ঘাড়ে, পিঠে, কোমরে, পায়ে সব জায়গায় সমস্যা নিয়ে আসছে। ও আসলে অনেকদিন আগে একটা দুর্ঘটনায় তার মেরুদণ্ডের উপর অনেক চাপ গেছে। ওনার এই হাতটা এই ক্যাপসুলটা ছুটে গেছিল। ক্যাপসুল ছুটে যাওয়ার পরে তাকে অপারেশন করা হয়েছে, নাটবোল্ট লাগানো হয়েছে, পরে নাটবোল্ট খোলা হয়েছে। এর মধ্যে তার অ্যাডজাস্টমেন্ট হয়নি। অ্যাডজাস্টমেন্ট না হওয়ার পরে সে দীর্ঘদিন যাবৎ কি অসুখে ব্যথায় ভুগতেছে। সে কখনো বাঁকা দিয়ে শুতে পারে নাই। আজকে আমরা বাঁকা দিয়ে শুতে দিছি প্রথম। কতদিন পরে? বেশ কয়েক বছর পরে আমরা বাঁকায় হওয়া দিয়ে শুয়ে দিছি। তো বাঁকায় দিয়ে শুয়েছে এসে এখন তোমার কাছে যে সমস্ত সমস্যা তুমি নিয়ে আসছিলে আমার এখানে, সম্পূর্ণ সব সমস্যা এখন কত পার্সেন্ট ভালো আছে? 70% ভালো লাগতেছে। এখন 70% ভালো লাগতেছে। এই পর্যন্ত আজকে প্রথম দিনের প্রথম ট্রিটমেন্ট, প্রথম সেশন। তো এই সুতরাং আমরা এই তোমার যে 70% ভালো লাগতেছে, এতে তুমি খুশি নি? আচ্ছা, আমাদের রোগীরা খুশি থাকলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাই আমাদের সব রোগীরা খুশি হয়ে যাক। খোদা হাফেজ।